আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত বকুলপুর সিজন 2 এর 532তম পর্বে কি ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। হ্যাঁ গাইস, এই পর্বে আপনারা দেখতে পারবেন বোরহান যখন পিস্তল নিয়ে উগান্ডার সামনে গিয়ে পার্ট নেবে, তখন বোরহান মনে মনে ভাববে উগান্ডার কাছে তো কোনো পিস্তলই নেই, ওকে এবার আমি আমার বসের কাছে নিয়ে যাব। আর ঠিক তখনই এবার মুসলিম সরকার যে পিস্তলটি উগান্ডার কাছে দিয়েছিল সেই পিস্তলটি বের করে যখন বোরহানের কপালে তাক করবে, তখন বোরহান প্রচুর পরিমাণে ভয় পেয়ে যাবে এবং বোরহান বলবে, বস আমাকে মাফ করে দে, আর কখনো তোর সাথে আমি ফাজলামি করব না। এবং এক পর্যায়ে উগান্ডাকে দেখা যাবে সে বোরহানকে মাফ করে দিবে এবং এক পর্যায়ে বোরহান চলে যাবে এবার আব্বাস বেগের কাছে এবং সেখানে গিয়ে বলবে, বস খবর শুনছেন? তখন আব্বাস বেগ বলবে, কিসের খবর? তখন বোরহান বলবে, উগান্ডার কাছে তো পিস্তল, উগান্ডা তো আবার আগের মতো খারাপ হয়ে গেছে। আর এই কথা শুনে আব্বাস বেগ বলবে, উগান্ডা যে খারাপ হয়ে গেছে সেটা তোর আগে আমি ভালো করেই জানি, কারণ উগান্ডা এমন এমন কথা শুরু করেছে যেটা আমাদের মান সম্মানের ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। এই বলে ঘরের মধ্যে চলে যাবে আব্বাস বেগ। আর অন্যদিকে এবার লীলাবতীর বোন নোলককে দেখা যাবে লীলাবতীদের বাড়িতে আসতে, এবং রাতের বেলা লীলাবতী তার বোন নোলক এবং তার যে খালাতো বোন রয়েছে ঝিলিক, তাদের দুজনকে এক জায়গায় শুতে দিবে। কিন্তু তারা দুজন এক জায়গায় শুতে পারবে না, তারা দুজন ওখানে বসেই ঝগড়া শুরু করে দিবে এবং এক পর্যায়ে নোলক লীলাবতীর কাছে এসে বলবে, আমি কখনই ওই সাতচন্নির সাথে শুতে পারবো না। আর এই কথা শুনে ঝিলিক বলবে, কথাবার্তা ঠিক করে বলো, তুমি নাকি অনেক বড় মাপের লোক, তাহলে তোমার কথা শুনে তো মনে হচ্ছে তুমি মোটেও বড় মাপের লোক না, সুতরাং কথাবার্তা এখনও সময় আছে, শালীনতার সাথে কথা বলো। আর এই কথা শুনে লীলাবতী বলবে, তোরা একটু চুপ কর, আমি তো বলেছি কালকে তোদের আলাদা বিছানা পেতে দিব, কিন্তু আজকে একটু তোরা একসাথে ঘুমা। আর এই কথা শুনে নোলক বলবে, না এটা কিছুতেই সম্ভব না, তুমি আজকে রাতেই আমাকে আলাদা বিছানা করে দাও। আর অন্যদিকে মুক্তামণিকে দেখা যাবে সে রীতিমতো লীলাবতীকে ফোন করে থ্রেট করবে, যাতে করে লীলাবতী যেন ফুয়ারার কাছে জায়গা জমির দলিল চাইতে না আসে। আর এই থ্রেট শুনে লীলাবতী আরও বেশি ক্ষেপে যাবে মুক্তামণি এবং ফুয়ারার উপর, এবং লীলাবতীকে দেখা যাবে সে তার বোন সহ পুলিশ নিয়ে এবার ফুয়ারাদের বাড়িতে যাবে, সেখানে গিয়ে সে দলিলটি চাইবে আগামী পর্বে। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে বকুলপুর সিজন 2 এর আগামী পর্বগুলো দেখার আমন্ত্রণ রইল।